আজকে একটা নতুন ভিডিও টপিক নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে হাসির রাজা ব্যাড ব্রাদার্স টিমের সকল ফানি সাউন্ড ইফেক্ট কপিরাইট ফ্রিতে ডাউনলোড করতে পারবেন সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। এবং এই ফানি সাউন্ড ইফেক্ট একটি জিপ ফাইল আকারে থাকবে। তো কিভাবে এটা আনজিপ করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন সেই বিষয়টি আজকে ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। এই ফাইলগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা কেউ মিস করবেন না। उठाइए ना, उठाइए ना। चल हट। Oh no! Huh? তো এখন দেখাবো কিভাবে খুব সহজেই আপনার জিপ ফাইলগুলোকে আনজিপ করবেন। তো আনজিপ করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে রাখতে হবে। তো আমি প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোরটা ওপেন করা হয়ে গেলে এখানে সার্চ করবেন জেট আর্চিভার লিখে। তো আমি জেট আর্চিভার লিখে সার্চ করে দিলাম। দেন আপনাদের সামনে সর্বপ্রথম যে অ্যাপসটি আসবে, তো এটা আপনাদেরকে ইনস্টল করে রাখতে হবে। তো ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। দেন তারপর যে কাজটি করতে হবে, আপনারা যে জিপ ফাইলগুলো ডাউনলোড করেছেন তো ওখানে যাবেন। দেন এখান থেকে গুগল ড্রাইভটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এই যে ফাইলগুলো আছে তো এইটার উপর একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে জেট আর্চিভার এটা সিলেক্ট করে দিব।
সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা ফাইল আপনাদেরকে আনজিপ করে দেখিয়ে দিব। তো ধরুন এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এই এক্সট্রাক্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা আপনারা কোথায় সেভ করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এই ফাইলটাতে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এই অ্যারো অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা পাসওয়ার্ড যাবে। তো পাসওয়ার্ড হিসাবে আপনারা লাভ দিয়ে দিবেন, সবগুলো বড় হাতের অক্ষর দিবেন। দেওয়ার পর এখান থেকে ওকেতে প্রেস করে দিবেন। দেন আপনার ফাইলটা আনজিপ হয়ে যাবে। তো এটা ওপেন করার জন্য এটার উপর একটা প্রেস করবেন, দেন এখান থেকে ওপেনে যাবে, দেন মিউজিকটা সিলেক্ট করে দিবেন। দেখেন খুব সহজেই এটা আনজিপ হয়ে গেল। তো সবগুলো ফাইল আপনারা এভাবেই আনজিপ করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিও এতটুকুই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।